বন্ধুরা, জব প্রিপারেশন চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, যেখানে তোমাদের একটা ইনফরমেশান দেবো এবং তোমাদের এতে প্রফিট কী, বেনিফিট কী, তো এর ফল কী, ঠিক আছে? তো সেটা আমি পুরোটা আলোচনা করব, তোমরা শেষ পর্যন্ত শোনো। তো তোমরা রিসেন্ট শুনতে পাচ্ছ যে সিইটি, তো এটা আজ থেকে 2 বছর আগে তোমরা শুনেছিলে, অর্থাৎ সিইটি এক্সামের কথা কিন্তু আমরা আজ থেকে 2 বছর আগে শুনেছি, কিন্তু এই সিইটি এক্সামের কথা টোটাল ক্লিয়ারিফাই কিন্তু করা হয়নি সেই সময়। অর্থাৎ একটা এক্সাম, সিইটি এক্সাম নেওয়া হবে সেটা কিন্তু বলা হয়েছিল, কিন্তু সেটার সিলেবাস কী হবে, এছাড়াও নিয়োগ পদ্ধতি কীরকমভাবে করা হবে, তো এই রিলেটেড টোটাল নিউজ কিন্তু এখন সামনে এসছে এবং কিছুদিন মধ্যেই তোমাদের কিন্তু এটা পুরোটাই ক্লিয়ারিফাই করে দেওয়া হবে। তো এর সিলেবাস কীরকম হবে এবং ছাত্রছাত্রীদের এতে কী সুবিধা পাবে, ঠিক আছে? অর্থাৎ চাকরির ক্ষেত্রে এখানে কী সুবিধা হবে, তো টোটাল আলোচনা করব, শেষ পর্যন্ত শুনবে, এখানে কোথাও স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমাদের এই টোটাল ইনফরমেশান কিন্তু অর্ধেক হয়ে থাকবে, অর্থাৎ তোমরা টোটাল ইনফরমেশান কিন্তু পাবে না, ঠিক আছে? তো তোমরা শেষ পর্যন্ত শোনো। প্রথম কথা, এখানে দুটো টার্ম শুনতে পারবে, একটা হচ্ছে সিইটি আর একটা হচ্ছে এনআরএ। তো এই দুটো কী, তো আমি সেটা আলোচনা করছি, তারপর আমি তোমাদের বেনিফিটস কী সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, প্রথম বলছি যে সিইটি কী, এর ফুল ফর্মটা কী। সিইটি হচ্ছে একে বলছে কমন এন্ট্রান্স টেস্ট, অর্থাৎ এখানে একটা কমন টেস্ট নেওয়া হবে। কী কমন, এখানে কমন বলতে কী বোঝানো হচ্ছে, সেটা হচ্ছে এখানে তোমরা তিনটে লোগো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কি এসএসসি, আর একটা কি রেলওয়ে, আর হচ্ছে আইবিপিএস। তো এই তিনটে কিন্তু যেটা রয়েছে, এসএসসির নিয়োগ যেগুলো জানো তোমরা, এমটিএস, সিএইচএসএল, এছাড়া সিজিএল, আর আইবিপিএসে কিন্তু পিও থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা পোস্ট রয়েছে, আর এই দুটো কিন্তু প্রত্যেক বছর কোনো না কোনো পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করে থাকে। এবং রেলের যেটা বলছো সেটা 3 বছর পর পর হয়, কিন্তু পরপর কিন্তু প্রসেসিং করতে থাকে, অর্থাৎ চলতে থাকে পরপর। তো এই তিনটে মেন বলা হচ্ছে যে এই তিনটেকে প্রথমে মার্চ করা হচ্ছে। মার্চ বলতে অর্থাৎ একটা যে নোটিফিকেশানটা বেরোবে সেটা কিন্তু একটা টোটাল একটা সিট বেরোবে, অর্থাৎ সিইটি একটা এক্সাম হবে। কিসের এটা? এটা এন্ট্রান্স এক্সাম। যেমন তোমরা একটা জায়গায় ভর্তি হতে গেলে কী করতে হয়, এন্ট্রান্স একটা এক্সাম দিতে হয়, ঠিক সেম একটা এক্সাম তোমাদের দিতে হবে। তো এতে কী হবে, এই এক্সাম পাস করার পর, অর্থাৎ এখানে তোমাদের পাস করতে হবে, তো পাস করার পরে তোমাদের একটা সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ সিইটি পাসে একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেখানে এটার ভ্যালিডিটি থাকবে 3 বছর, ঠিক আছে? তো এই পরে, অর্থাৎ এই 3 বছরের মধ্যে এসএসসি, রেল আর আইবিপিএসের যে সিট বেরোবে সেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা যে যেটার দিকে পছন্দ, অর্থাৎ তোমার কেউ যদি এসএসসি পরীক্ষা দিতে চায় সেটা দিতে পারবে, রেল দিতে পারবে, আইপিএস দিতে পারবে, আইবিপিএস যেটা রয়েছে ব্যাংক। তো তিনটে এক্সামের জন্য তোমাদের মেন দিতে হবে, অর্থাৎ এখানে এন্ট্রান্স যেটা ফার্স্ট ফিলই তোমরা বলতে পারো, সেটা হচ্ছে সিইটি এক্সাম নেবে, তারপরে কনভার্ট করে দেবে এসএসসিকে এবং রেলওয়েকে, আইবিপিএসকে। তো আপাতত এই তিনটে বোর্ডই রয়েছে, এছাড়া অন্যান্য বোর্ডের কথা আলোচনা করা হচ্ছে, তারাও এখানে মার্চ হতে চাইছে, ঠিক আছে? তো সব মার্চ করে দেওয়া হবে। তো প্রথম অবস্থায় কিন্তু এই তিনটেই নেওয়া হচ্ছে, অর্থাৎ তাদেরকে কনভার্ট করে দেওয়া হবে ডেটা যে এরা সিইটি কোয়ালিফাই হয়েছে। তো তারা একটা মেন এক্সাম নেবে, সেখানে যারা পাস করবে তারপরে তোমাদের টোটাল কিন্তু সেখানে চাকরি হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে একটা এন্ট্রান্স পরীক্ষা দেওয়া হবে। এবার যদি বলো যে এক একটা ক্ষেত্রে তো এক এক রকম আছে, সেক্ষেত্রে কী হবে, অর্থাৎ আমরা জানি আইবিপিএস সিলেবাস আলাদা, রেলওয়ে সিলেবাস আলাদা, আর হচ্ছে এসএসসি সিলেবাস আলাদা। তো সেক্ষেত্রে একটা কমন টেস্ট এমনভাবে নেওয়া হবে যেখানে তিনটে যারা স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ তিনটে যারা খাটছে, অর্থাৎ আইবিপিএস যারা খাটছে, প্লাস এমন একটা এক্সাম নেওয়া হবে যেখানে তিনটে স্টুডেন্টই পারবে। তো একটা ইকুয়াল একটা সিলেবাস করা হবে, ঠিক আছে? তো সেই সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু এই এক্সামটা নেওয়া হবে। তারপরে তোমরা যখন পাস করবে, একটা এই ভ্যালিডিটি থাকবে 3 বছর। তারপর তোমাদের যে কোনো যেটায় তোমাদের ইচ্ছা সেখানে কিন্তু তোমাদের মেন পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে, ঠিক আছে? তো এখানে যে ভ্যালিডিটি থাকবে 3 বছর, এই 3 বছরের মধ্যেই কিন্তু তোমাদের এই তিনটে করতে হবে। আর তোমাদের যদি বলো যে তাহলে আমরা যদি পাস না করতে পারি সেটা কী হবে, পাস না করতে পারে দ্বিতীয়বার আমরা দিতে পারবে। তবে একটা জিনিস সুবিধা আছে যে কি, সিইটি যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের বছরে 2বার করে হবে, ঠিক আছে? বছরে 2বার করে তোমাদের পরীক্ষা হবে, তার মধ্যে থেকে তোমাদের একবার পাস করলেই হবে, ঠিক আছে? অর্থাৎ এই তোমরা একবার পাস করে গেলে মানে 3 বছর তোমাদের এই ভ্যালিডিটি সার্টিফিকেট ভ্যালিডিটি থেকে যাবে যে তোমরা সিইটি পাস করে আছো। তো যেখান থেকে তোমরা নেবে সেই, অর্থাৎ তারপরে তোমাদের যদি মনে হয় এসএসসি চাকরি করবে, তারা এসএসসি মেন্স দেবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু একটা সিইটি টেস্টের কথা 2 বছর আগে বলেছিল, কিন্তু এখন কিন্তু লোকসভায় সেটা বলা হয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু পাস করা এখানে নেওয়া হবে সিইটি এক্সামটা। তো এটা কবে নেওয়া হতে পারে,
তো এটা আলোচনা করা হচ্ছে, যেটা বলা হচ্ছে যে সিইটি যে বোর্ড, অর্থাৎ আমি বোর্ডের একটা এজেন্সির কথা বলবো, তারপর তোমরা এটা ক্লিয়ার হতে পারবে। তো এখানে সেখানে তোমাদের মে জুন মাসে পরীক্ষা হওয়ার চান্স রয়েছে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন অনেকের প্রশ্ন হতে পারে যে তাহলে অর্থাৎ কী পাস হলে আমরা দিতে পারবো। সেটা হচ্ছে কি, যারা মাধ্যমিক পাস তারা মাধ্যমিক পাসের ওপর দেবে, যারা উচ্চ মাধ্যমিক পাস তারা উচ্চ মাধ্যমিক পাস দেবে, আর যারা গ্র্যাজুয়েশন তারা গ্র্যাজুয়েশন দেবে। ঠিক আছে, তো তোমাদের যেটা ইচ্ছা তোমরা যে কোনো যেটা তোমরা পারবে সেই সিটের, অর্থাৎ তোমরা যেই পাস হবে সেই সিটে তোমরা অর্থাৎ সিইটি এক্সামটা দেবে। ঠিক আছে, তারপর তোমাদের যেই ডিপার্টমেন্টে রয়েছে সেই ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু মেন পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে। ঠিক আছে, আচ্ছা, যেমন তো এখানে লেখাই আছে, দ্য স্কোর উইল টেকেন ইন দ্য সিইটি এক্সাম উইল বি ভ্যালিড ফর আপ টু 3 ইয়ার, অর্থাৎ 3 বছর কিন্তু এর ভ্যালিডিটি থাকবে। আচ্ছা দেখো, হোয়াট ইজ দ্য বেনিফিট অফ সিইটি এক্সাম, অর্থাৎ এর বেনিফিটটা কী। তো দেখো, সিইটি এক্সামস ক্যান রিডিউস দ্য ট্রেস অফ দ্য ক্যান্ডিডেট, অর্থাৎ ক্যান্ডিডেটসের যে এই যে বারবার একটা রেলের পরীক্ষা, একবার এই পরীক্ষা, বারবার এত যে পরীক্ষা দিতে হচ্ছে সেটা না হয়ে একটা পরীক্ষা তোমরা দেবে, তারপর সেখান থেকে সিইটি এক্সাম পাস করার পরে তোমরা মেন পরীক্ষা দিলে হয়ে যাবে। তো তোমাদের অনেক ট্রেস কমবে, সেটা একটা কথা বলছে। দ্বিতীয় কী বলছে, দ্য সিইটি এক্সাম উইল টেক প্লেস টোয়াইস এ ইয়ার টু গিভ ক্যান্ডিডেটস মোর অপরচুনিটি, অর্থাৎ অনেক বেশি অপরচুনিটি দেওয়া হবে, বছরে কিন্তু দুটো সিইটি এক্সাম হবেই। তো সেখানে তোমরা অনেকটা বুঝতে পারবে যে তোমাদের এইটা হলো না, তো নেক্সট আবার থাকবে। যেমন রেলে কী হয়, রেলে 3 বছর এই বছর হলো না, মানে 3 বছর তোমাকে অপেক্ষা করতে হবে। ঠিক আছে, তো এখানে কিন্তু সেটা করতে হবে না, এখানে তোমাদের বছর দুটো করে এক্সাম হবে, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। আর কি বলছে, ক্যান্ডিডেটস ফ্রম রুরাল এরিয়াস ক্যান টেক দ্য এক্সাম অ্যাজ অ্যাট লিস্ট ওয়ান সেন্টার উইল বি এভরি ডিস্ট্রিক্ট, অর্থাৎ প্রত্যেক ডিস্ট্রিক্টে কিন্তু অন্তত একটা করে কিন্তু সেন্টার থাকবে যেখানে তোমরা কি এক্সাম দিতে পারবে। ঠিক আছে, তো সেক্ষেত্রে অনেকটা সুবিধা থাকে। যেমন অনেকে রেলের এক্সামগুলো কী হয়, ওয়েস্ট বেঙ্গলে তোমাদের যদি সিট থাকে সেটা তোমাদের উড়িষ্যায় ফেলতে পারে, সেটা হবে না। ঠিক আছে, তোমরা একটা নির্দিষ্ট একটা সেন্টার থাকবে, সেখানে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আর এখানে একটা জিনিস থাকবে যে 3 মাস 4 মাস ধরে পরীক্ষা যেটা রয় এটা কিন্তু হবে, অর্থাৎ যেহেতু প্রথম ক্যান্ডিডেটস, অর্থাৎ প্রথম যখন ফর্ম ফিল আপ হবে তখন অনেক ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করবে, যেহেতু সিইটি একটাই এক্সাম হবে সেহেতু অনেক কিন্তু শিক্ষার্থী দেবে, সেক্ষেত্রে কিন্তু এখানে পরীক্ষা দিতে বসবে অনেকেই, কিন্তু এই সুবিধাটা পাবে যদি সে সিইটি এক্সাম ক্লিয়ারিফাই করতে পারে, অর্থাৎ পাস করতে পারে। আচ্ছা, এবার এখানে আর একটা টার্ম শুনতে পারবে, সেটা হচ্ছে এনআরএ। এনআরএ কী, দেখো এনআরএ কি, ন্যাশনাল রিক্রুটমেন্ট এজেন্সি। তো এটা একটা এজেন্সি, এর কাজ কি, ইজ এ সেন্ট্রাল রিক্রুটমেন্ট এজেন্সি এস্টাবলিশ বাই দ্য গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্ট, অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা তৈরি একটা এজেন্সি, যেটা নাম হচ্ছে ন্যাশনাল রিক্রুটমেন্ট এজেন্সি, দ্যাট উইল কন্ডাক্ট এ কমন এলিজিবিলিটি টেস্ট, অর্থাৎ সিইটি যে এক্সাম সেটা কিন্তু তারা কন্ডাক্ট করবে ফর সিলেকশন টু অল দ্য গ্রুপ সি এমপ্লয়ি অ্যান্ড গ্রুপ ডি এমপ্লয়ি পোস্ট আন্ডার দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গ্রুপ ডি এবং গ্রুপ সি এমপ্লয়মেন্ট রয়েছে তাদের সিলেকশনের জন্য কিন্তু যে কমন যে টেস্ট হবে সেটা কিন্তু এজেন্সি হিসাবে নিচ্ছে কে, এনআরএ, অর্থাৎ এটা কিন্তু গভর্নমেন্ট দ্বারাই, অর্থাৎ গভর্নমেন্টই কিন্তু এটা এস্টাবলিশ করছে এই এজেন্সিটাকে, তো তারাই কিন্তু এটা নিয়ে টোটাল কন্ডাক্ট করছে। এবং গ্রুপ ডি গ্রুপ সি যেটা আছে, যে বললাম তোমাদের যেটা তোমাদের রয়েছে সেটা কিন্তু তোমাদের ক্লিয়ারিফাই করতে হবে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে যে অনেকে প্রশ্ন করবে যে তাহলে সিলেবাসটা কী হবে। তো সিলেবাসটা তোমাদের রিসেন্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের যে ইকুয়াল যেটা করতে হবে, যেহেতু তোমাদের আগেই বললাম যে এসএসসির ব্যাংক এবং রেলের 3টে সিলেবাস কিন্তু আলাদা, সেক্ষেত্রে এমন একটা মার্চ করবে যেক্ষেত্রে সবার পক্ষে সুবিধা হবে। ঠিক আছে, তো আমরা চাইবো যে এমন সিলেবাস করা হোক যাতে সবার পক্ষে পাস করা সহজ হয়। তো অবশ্যই তোমাদের সেটা সহজ হবে এবং সিইটি এক্সামটা না হবে। তো বেনিফিটস অনেক রয়েছে, নেগেটিভ অনেক থাকবে, কারণ প্রথম এটা এক্সাম করছে, তো সেক্ষেত্রে অনেকটা নেগেটিভ কিছু থাকতে পারে, তো সেটা প্রথম বছর কন্ডাক্ট না হলে কিছু বোঝা যাবে না। তো যেটা বলা হচ্ছে যে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস, প্রথম যেটা বলছে যে গ্র্যাজুয়েশন পাসের পরিমাণ কিছুটা কম থাকবে, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে। তো তার জন্য এনআরএ অর্থাৎ এজেন্সি যেটা বলছে, রিক্রুটমেন্ট এজেন্সি, তারা বলছে প্রথম কন্ডাক্ট করবে হচ্ছে গ্র্যাজুয়েশন যারা পাস হয়েছে তাদের কন্ডাক্ট করবে। ঠিক আছে, তাদের মধ্যে থেকে যখন তারা পাস করবে তারপরে এই 3টে যে বোর্ড রয়েছে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তাহলে 3টে বোর্ড এছাড়া অন্যান্য যে বোর্ড রয়েছে সেখানেও কিন্তু তোমরা পারবে। তো এখানে আরও একটা সুবিধা তোমরা পাবে, সেটা হচ্ছে কোনো স্টেট এক্সাম, যে স্টেট এক্সামগুলো হবে সেক্ষেত্রে কী হবে,
তো সেক্ষেত্রে প্রত্যেকটা রয়েছে, আশা করি এটা সবাই সব যারা রয়েছে অর্থাৎ যেসব স্টেট রয়েছে তারাও এটা মেনে নেবে যে যারা তাদেরকে চাকরি দেবে তারা হচ্ছে সিইটি এক্সাম পাস হতে হবে, তারপরে তারা এক্সাম দিয়ে স্টেটের এক্সাম যে পোস্টের জন্য সেই এক্সাম দিয়ে তারপরে চাকরি পেতে হবে, কিন্তু সিইটি এক্সাম পাস হতে হবে। তো ম্যাক্সিমাম এটা করার চিন্তাভাবনা রয়েছে, তবে এখন বোঝা যাবে না, টোটাল সিলেবাস হবে এবং প্রথম যখন এক্সামটা হবে তারপরে এর পুরো বেনিফিটটা কিন্তু বোঝা যাবে। এখন যতটা বোঝা যাচ্ছে সেটুকুনি তোমাদের ক্লিয়ার করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এর পরপর যে আপডেট পরপর আসবে তো সেটাকে আমি পরপর তোমাদের দিয়ে দেবো। আর এর যে বেনিফিট অবশ্যই তোমরা পাবে এবং তোমরা এর জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। তোমাদের এখানে কিন্তু আগেই বলেই দিল যে তোমাদের কিন্তু এর জন্য অনেক ট্রেস কমবে, এখানে বলেই দিয়েছে সিইটি এক্সাম ক্যান রিডিউস দ্য ট্রেস অফ ক্যান্ডিডেটস, অর্থাৎ ক্যান্ডিডেটস ট্রেস কমানো কিন্তু এটা একটা কিন্তু বড় একটা উপায়। নাহলে প্রত্যেক বছর প্রচুর ছোটো ছোটো এজেন্সি রয়েছে যারা পরীক্ষা নেয়, তারপরে এছাড়া কোর্ট রয়েছে, বিভিন্ন যে পরীক্ষাগুলো হয় এতগুলো পরীক্ষা দিতে হবে না, সেক্ষেত্রে তোমাদের একটা এলিজিবিলিটি টেস্ট হবে, সেখানে যদি পাস করে যাও তোমাদের সেই বোর্ডের আন্ডারে হ্যান্ড ওভার করে দেওয়া হবে তোমাদের রেজাল্টটা, তারপর সেখান থেকে তোমাদের একটা এক্সাম দেওয়ার পরে চাকরি হয়ে যাবে। তো সেক্ষেত্রে অনেকটা সহজ হবে, তোমাদের বারবার ছুটতে হবে না, এটা হচ্ছে মেন ব্যাপার। ঠিক আছে, তা আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করো, তার উত্তর কিন্তু আমি দিয়ে দেবো। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।